হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিডিয়া ব্লগ। স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল উঠে গেছি। এবারে আজকে আমি একটু গাড়িটা সার্ভিসিং করাতে যাবো পাড়ায়। চলো সাথে থাকো, তোমার দেখাবো কোথায় সার্ভিসিং করাচ্ছি, কী করছি। পাড়ায় বাঁধে এসেছি, পাড়ায় বাঁধে গাড়িতে মোবিল চেঞ্জ করছি। আমার ইউটিউবে একটা ব্লগিং চ্যানেল আছে, বুঝতে পারছো? সেই ব্লগ করছি পাড়ায় বাঁধে। আমার একটা ভাই হয় বাপি, ওর কাছে আমার গাড়ির মোবিল চেঞ্জ করতে এসেছি। গাড়ির মোবিল চেঞ্জ করা হয়ে গেল, এবার বাড়ি যাব। ভাই খুব যত্ন সহকারে গাড়ি চেঞ্জ করে, মানে কাজ করে, গাড়ি সার্ভিসিং করে। আমি এখানেই করাই। যদি তোমাদের কারো গাড়ি সার্ভিসিং বা রিপেয়ারিং করা দরকার হয়, পালেরবাঁধ মোড়ের আগেই এই কর্মকার অটো রিপেয়ারিংয়ে এসে গাড়ি রিপেয়ারিং করিয়ে যাবে ভাই আমাদের। গাড়ির কাজ হচ্ছে। আজকে হচ্ছে বুধবার, আমি এসেছি পালেরবাঁধ মোড়ে। পালেরবাঁধ মোড়ে এই NH60 পাশেই, NH60 পাশেই হচ্ছে পালেরবাঁধ মোড়। তো পালেরবাঁধ মোড়ে গাড়ি আমি সার্ভিসিং করাতে এসেছি। গাড়ি রিপেয়ারিং কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। সার্ভিসিং হয়ে গেল, চলে যাবো। চলো যাই, সাথে থাকো। এখন দুটো জিনিস বাজারে খুব চলছে। একটা হচ্ছে জিও নেট, সব ফোনেরই নেট রিচার্জ বেড়ে গেছে, তার নিয়ে এখন সবাই আন্দোলনে নামতে বাকি। যা তরজা চলছে, নেট রিচার্জ বেড়ে গেছে, মোবাইল রিচার্জ বেড়ে গেছে। তো রিচার্জ বন্ধ কেউ করবে না, সব রিচার্জ ওয়াতে চালাবে, দরকার হলে রক্ত বেঁচে দিবে, তো নেট রিচার্জ করবে কি? কোম্পানি যত বাড়াচ্ছে বাড়াক, কোম্পানিরও বুদ্ধি আছে, দেখছে মানুষ নেটে ফেঁসেছে, আরও এদিকে ফাঁসাই, পয়সাটা বাড়াই পড়ে। আর সেই সুযোগে আবার একটা গান খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে কাঁচা বাদাম। এমন কেউ বাকি নেই যে কাঁচা বাদাম গান শুনে নেই। যার গান ভাইরাল হয়েছে সেটা ভালো হয়েছে। ও কাঁচা বাদাম বিক্রি করতো, গরিব মানুষ ছিল, ও যদি কিছু পায় সেটা ভালো, অবশ্যই ভালো। সুন্দর গান করেছে বা গান করার পারিশ্রমিক পাচ্ছে, সেটা ভালো জিনিস। চারিদিকে মোবাইল খুললেই স্ট্যাটাস, ইউটিউব খুললেই এটা হচ্ছে কাঁচা বাদাম আর বাদাম বাদাম। যাক, খুব ভালো, বাদামের গানটা চলছে মার্কেটে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের মেজা ব্লগ দেখতে থাকো। ভিডিও সবাই দেখছো, অনেকে সাবস্ক্রাইব করেছো, আরও সাবস্ক্রাইব করো সবাই, যারা সাবস্ক্রাইব এখনো করো নাই। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকে লাইক কমেন্ট করছো, খুব ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অপেক্ষা করো পরের নতুন কোনো ব্লগের জন্য। আবার নিয়ে আসছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। গুড নাইট, থ্যাংক ইউ সবাইকে।